বিজয় আমার স্বাধীনতা। স্বাধীনতা আমরা লালন করি হৃদয়ে, প্রতি মুহূর্তে, প্রতিদিন, প্রতি অন্তরে অন্তরে তার বাস। এই স্বাধীনতার যুদ্ধে আমরা কিন্তু রক্ত দিয়েছি, ভালোবাসা দিয়েছি, সংসার দিয়েছি, জীবন দিয়েছি। কি দেয়নি এই দেশের মানুষ? এই স্বাধীনতার জন্য আমরা প্রতিনিয়ত সংগ্রাম করে চলেছি এবং এই সংগ্রামের শীর্ষে আছে সেই স্বাধীনতা, যে স্বাধীনতার জন্যে আমরা মূলত লড়াই করেছিলাম। সেই স্বাধীনতার প্রথম পদক্ষেপ হলো গণতন্ত্র। এই গণতান্ত্রিক সরকারের আমল এসেছে এবং আমি মনে করি যে এইবারই প্রথম প্রকৃত অর্থে স্বাধীনতার মর্মবাণী ফুটে উঠবে। আসুন আমরা আমাদের শব্দের স্বাধীনতায় ফিরে যাই, আমরা আমাদের শব্দের স্বাধীনতাকে বাংময় করে তুলি। আসুন আমরা শব্দে শব্দে, কবিতার বর্ণনায় বর্ণনায় তুলে ধরি আমাদের নিত্যদিনের প্রেমের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস। নির্বিচার গণহত্যা ডেকে আনে গণপ্রতিরোধ, চতুর্দিকে বেজে ওঠে যুদ্ধের দামামা। বীর চট্টলায় শুরু, তারপর দেশব্যাপী শুরু হয় জনযুদ্ধ, সর্বাত্মক আমৃত্যু শপথ, পিছু ফেরা নেই, জীবন অগ্নিরই নাম। মুক্তিযুদ্ধ শেখ উজ্জ্বল আগ্নেয়গিরি, লাভাস্রোত উদ্গীরণ, জ্বলে ওঠা একমাত্র সত্য সেই, অন্য কোনো লক্ষ্য নেই। মাতৃভূমি শত্রুমুক্ত করাই শপথ। জনযুদ্ধ চারিদিকে, কাদামাটি বদলে গেছে, হয়েছে পাথর। গ্রামগঞ্জ, শহর, বন্দর, সর্বত্রই দুন্ধুবি উজ্জ্বল। শুধু প্রতিশোধ, হানাদার শত্রুকে হটাও, বদলা নাও, দাঁতের বদলে দাঁত। ফোটাও স্বাধীন ফুল, রক্ত ছাড়া, প্রাণ ছাড়া যে ফুল ফোটে না, ফুটতে সে আদৌ জানে না। দুনিয়ার ইতিহাসে এরকম নেই। গেরিলা কৌশল সবে শিখে নেয়, ছাত্র, যুবা, কৃষক, শ্রমিক, অস্ত্র হাতে বীর দর্প। শত্রু নিধনের যজ্ঞ চলতেই থাকে। বিজয় কতটা দূর, কত আর রক্ত চাও, আর কত তিতিক্ষা সম্ভ্রম, আর কত পরীক্ষা ধৈর্যের। দিনে দিনে বাড়ে জেদ, জিজ্ঞাসাও। ক্রোধ বহ্নি বদলে যায় শক্তির অমিত তেজে, বিক্রমে বিপুল। তারপর একদিন ভোর হয়, আধার জরায়ু চেরা, দিগন্ত নতুন। পূবাকাশে সূর্যের উজ্জ্বল ছটা, রৌদ্র, প্রাণ, জয়, মহাজয়। এই সূর্য রক্ত দিয়ে নিজ বৃত্ত পূরণ করেছে, এমনই নিয়ম। স্বাধীনতা এসেছে প্রত্যয়ে, অনিবার্য প্রয়োজনে যুদ্ধ হবে ফের। এই সূর্য অস্তমিত হয়নি কখনো, হতেই পারে না। ক্রমশ খুব উঁচুতে উঠে যাচ্ছে একটি তৃষ্ণার্ত চিল। আর্দ্র মেঘের ছোঁয়ায় তার ডানায় জেগেছে চিৎপ্রকর্ষ। সে ক্রমশ খুব উঁচুতে উঠে যাচ্ছে। নিম্ন সকল পাখিরা আজ গার্হস্থ। তাহাদের বাগানে ফুটেছে ঝিঙে ফুল, লিলি আর জুই। অর্থগন্ধা আপ্যায়ন গৃহে মানি প্ল্যান্ট করেছে বিস্তার বহু চিত্রল পত্রাদি। শোকেছে প্রাচীন মুদ্রা, আধুনিক জাপানি পুতুল। মূলত সামান্ত ধনবাদী স্পর্ধায় স্পর্ধিত গার্হস্থ পাখিরা তাকে, সেই চিলটাকে নিজেদের স্থূলকায় সুখ আর অনুদিত রমণী দেখিয়ে তীর্যক কটাক্ষে গেঁথেছে কথা কলা। সেই চিল জানে ওইসব তুচ্ছ অতি মহার্ঘ নয়। তাই একাকী রোদ্দুরে মেঘেদের আবার ছাড়িয়ে দূরে, আরো দূরে, যেখানে আবিল নেই, কৃতদাস, ভূমিদাস আর যুদ্ধের বিভৎস কাহিনী নেই, সেই বিষয় নেই বিষয় লালিত মানুষের
স্পর্ধা অহংকার নেই। সেই স্বপ্ন আবার খুঁজে খুঁজে ক্লান্ত হয়নি চিল। মেঘেরা করেছে নির্মাণ বহু বাধা, তবু সেই চিল ডানায় প্রহত করে মেঘ আর শূন্যতার কণা ক্রমশ উপরে উঠছে। মেঘ আর শূন্যতার ব্যারিকেড তার ডানায় দিয়েছে চিৎ প্রকর্ষ। চিল উড়িতেছে উড়িতেছে। আমি তোমাকে গোপন করতে গিয়ে ছড়িয়ে দিলাম গোলাপের ঘানের মতন। লোকে জানলো রিল্কের গোলাপ ভালোবাসি নারী। কি আশ্চর্য, ভালোবাসা অপরাধ নাকি? সারাদিন আমি পরম অপরাধীর মতো উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়ালাম জনাকীর্ণ ফুটপাথে, রেস্তোরাঁর কোনা কাঞ্চিতে বিষণ্ণ বেকুব, পকেট মারের বেঞ্চিতে ফতুর বালকের মতো নিঃসম্বল, নিঃসঙ্গ নক্ষত্রের মতন মহানগরীর স্রোতে ভাসমান একা। হকারের বগলের নিচে মনের পাতা খুলে ধোঁয়াশাক্রান্ত নীলিমার কাছে প্রার্থনা জানালাম, ভালোবাসা কি অপরাধ? নীলিমা যুবতীর লাশের মধ্যে ঝিকে উঠল রৌদ্রময় দুপুরে, যেন বাংলার বারদ ভরা আকাশ। মুহূর্তে চন্দ্রমল্লিকার মতো হেসে উঠল। আমি গোপনে তোমার প্রেমে মৌজে স্রেফ লালন হয়ে গেলাম এই শহরে। বাউল আখড়ার মতো ছন্নছাড়া নিস্তল নিঃসঙ্গ মানব সন্তান, পাখি ডাকা বাংলাদেশের মতো শান্ত, যেন ঠিক তোমার গহন কালো টলমল করা চোখ, চোখ রক্তাক্ত ও নেশাতে। শহরে আমার চোখ বড্ড বেসরম চোখ, আমার বেআব্রু, কেবলই মধুর ছোঁয়ায় উল্লসিত, শিহরিত হতে চায় নিভৃত ক্ষুধায়। আর নেকড়ের মতো মুহূর্তে ঝাঁপিয়ে পড়তে চায় ছিরিছাদহীন জনপদে। আমার আঙুল জুই ফুলের মতো আলো জ্বলা তোমার গ্রীবার বঙ্কিম তরবারি চেখে দেখতে চায়, আর রক্তাক্ত আঙুল নিয়ে অবিরত লিখতে চায় প্রেম, স্বাধীনতা, স্বাধীনতা। এই প্রথম যুদ্ধোত্তর কালের এক কবি পেল স্বাধীনতা। আমার বাবা বড় শক্ত ধাতের মানুষ ছিলেন। পাঞ্জাবিটার বোতাম খুললেই অবাক হয়ে দেখেছি ওই শরীর, কখন বাবা উদম করেন শরীর। যখন আমার বাবা তিনি শ্বেতশ্মশ্রু ক্রান্তিমান বৃদ্ধ, তখন সারাক্ষণই দ্রব থাকেন অদৃশ্যের নাম জিগিরে। ভয় বলে আর হয় না বলে শব্দ দুটি অজানাতার চিরদিনের। মোগল রাজের শেষ সীমানায় পা রেখেছেন, ইংরেজের রেজিমেন্টে নাম লিখেছেন। ভারত ভাঙার আন্দোলনে সামনে ছিলেন, বাংলাদেশের স্বপ্ন সেজে তার চেয়ে আর বেশি করে কে দেখেছেন। আমার বাবা বড় শক্ত ধাতের মানুষ ছিলেন। মা বলে সে নরম ছিল, পিঠের পরে কালগোখরোর খরম ছিল। আমার মার কাছে সে নরম ছিল। হানাদারের আঘাত ছুঁয়ে ভায়া যখন চলে গেলেন, বাড়ির সবাই কালবৈশাখী ঝড়ের মতো দমকা দমকা মূর্ছা হতো। বাবা তখন আদর করে ভাইয়ের গালে চুমু খেলেন। কতদিনই ঝড় বয়েছে, ঘর ভেঙেছে, উতাল করা ঝড়ের মুখে আমরা তখন হাবুডুবু। দিগ্ভ্রান্ত নাবিক তখন দক্ষ পেশি হাল ধরেছে। মুচকি হেসে বলতো, খোকা ভয়টা কি রে, জীবনটা যে অজানা রে, মৃত্যু ছাড়া, মৃত্যু দিয়েই জীবনটাকে জয় করা যায়। আজও যখন ঝড়ের মুখে উঠতে থাকি, ভাসতে থাকি প্রচলিত স্রোতের মুখে, প্রতিবাদে দাঁড়াই নিকো, বলি আমার শক্তি কোথায়। হঠাৎ তখন মনে পড়ে শ্বেতশ্মশ্রু কান্তিমান বৃদ্ধটাকে। সন্ধ্যা জাগে তিনি আমার পিতা কিনা, না কোনো এক কাপুরুষের আত্মজামী। তা না হলে প্রতিবাদে হয় না মুখর, আদায় করে নেয় না কেন ন্যায্য হিস্সা। নবনীতার সঙ্গে শেষ দেখা মহানন্দার ঘাটে। প্রস্তুত নৌকায় উঠতে যাবার আগে হাতটা বাড়িয়ে দিয়েছিল, যেন 1 লক্ষ বিশ্বাস মুঠো থেকে আলগা করে দিয়েছিল আমার করতলে। অন্ধকার কালো জলের উপর ঝাঁপিয়ে পড়েছিল রাতের আকাশ।
বাতাসে বারুদের গন্ধ, অক্সিজেন নিতে নিতে নবনীতা বলেছিল, তুমি এসো, আমি অপেক্ষা করব। আমার পায়ের নিচ থেকে সরে যাচ্ছিল মানচিত্র। বুকটা শুকনো বাঁশপাতার মতো মরমরে হবার আগে নবনীতার চোখ থেকে জল সরিয়ে দিয়ে বলেছিলাম, যুদ্ধ একদিন শেষ হবেই। কাগজের নৌকোর মতো ভাসতে ভাসতে নবনীতা উত্তর দিগন্তে মিলিয়ে গিয়েছিল অলৌকিক ছায়ার মতো। আমি ফিরে গিয়েছিলাম ক্যাম্পে। পরদিনের অপারেশন প্ল্যান নিয়ে আমার যুদ্ধ বন্ধুরা ধ্যানমগ্ন ঋষির মতো বসেছিল। আমার কোনো ঠিকানা ছিল না, শুধু কেয়ার অফ বাংলাদেশ ছাড়া। আর কোথায় কোন শরণার্থী শিবিরে শামুকের মতো গুটিয়ে আছে নবনীতা, ওর সাথে যদি দেখা হতো, কৌতূহলী চোখ মেলে বলতাম, আমি কি আগের মতো আছি, নাকি শত্রুমণ্ডিত মুখ আর দীঘল চুলের ভিড়ে হারিয়ে গেছি? নবনীতার বিস্মিত চোখ জোড়া উঠতে উঠতে আমার দিকে তাকিয়ে বলতো, নদী তো সাগরের দিকেই যায়, আমি জানতাম তুমি আসবে। অথচ মেশিন গানের ট্রিগারে নিঃশ্বাস বন্ধ রেখে যুদ্ধ খেলায় প্রতিদিন ভুলে যাচ্ছি আমার একটা অঙ্গীকার ছিল, নবনীতা জানে না আমি ফিরেছি ফিরে রক্তাক্ত মাটিতে, নবনীতা ফেরেনি। খোলা আকাশের নিচে তুমি একখণ্ড বস্ত্রের আকার, নিস্তব্ধতা হৃৎপুকুর হয়ে জড়িয়ে রয়েছ মসলিন মায়ায়। সুবর্ণ গ্রাম, তুমি উন্মোচিত আকাঙ্ক্ষার ভিতর থেকে নেমে আসা কুয়াশা জমিন। হাসনগর দিঘির পাড়ে ভোরের সূর্য আলো খেলায় মেতেছিল সেদিন। হাতকোপা গ্রাম থেকে রঙিন পায়রার ঝাঁক উড়ে গেল পানাম নগর পেরিয়ে। মসলিনে মোড়ানো প্রান্ত রকস্বাদ সূর্যমুখী আলোর ফোয়ারা বেয়ে নেমে গেল মেঘনার বুকে। সুবর্ণগ্রাম, তুমি দূর জন্মে বেড়ে ওঠা বিনাশের প্রতিধ্বনি, ছড়িয়ে রয়েছ জীবনের ক্ষয়িষ্ণু ভিটায়। ৫৫,০০০ বর্গ মাইল জুড়ে যে বিস্ময়ের তোপধ্বনি আমার স্বপ্ন ঘুরে। সুবর্ণগ্রাম, তুমি তারই রেশ, আমার প্রাচীন ভূমি। ইশাখার ঝলসানো তলোয়ার, ছিন্ন ভিন্ন রক্তাক্ত ধর, জ্যোৎস্না ফোটা নীরব অন্ধকারে আমাদের পায়ের কাছে, যেন বেদনার বিশুদ্ধ গোলক লুটুপুটি খায় খাঁচ কাটা সুপ্রাচীন এক তাঁত ঘরে। সুবর্ণগ্রাম, তোমার পথে পথে শিশির সন্ন্যাস, তাঁতিদের অবিস্ফারিত দীর্ঘশ্বাস, কাটা আঙুলের ছাপ। সুবর্ণগ্রাম, তুমি নাফোটা আলোর পল্লব, চোখে লেপ্টে থাকা গুনগুনে বিরহ গীত, জয়নুলের স্বপ্ন পূরণের লোকায়িত ইতিহাস। তুমি ঋষিপাড়ার সেই মন্দির পাঠশালা, যেখানে ছোট্ট কোমল মেয়েটির মুখে দেখেছিলাম শ্যামল নিবিড় এক টুকরো বাংলাদেশ। আচ্ছা, বলবে আমায়, বাবা ডাকতে কেমন লাগে? যখন চিৎকার করে ডাকি, বুকটা আমার কেমন করে কাঁদে। পৃথিবীর সব তানপুরা একসাথে বাজে, এমন ঝড়ো সুর শুনিনি আগে। কেমন করে ডাকতে হয় শিখিয়ে দেবে? সেই যে কবে ৭১-এর আগে ডেকেছিলাম, মনে কি আছে? বয়স আমার ৪ কি ৫। রাজারবাগের উল্টো দিকে শান্তিবাগের বাসা থেকে স্বাধীনতা আনবে বলে বাবা আমার গেল চলে। মনে পড়ে ২৫ মার্চের কালো রাতে বৃষ্টির মতো গুলি, ক্ষত বিক্ষত হাজার হাজার খুলি। একটা লাল সবুজ হলুদ রঙা পতাকা নির্জন রাতে উড়ছিল একা। শুধু এই অপরাধে, শুধু এই অপরাধে আম গাছটা ঝাঁঝরা হয়ে গেছে। কত মানুষ হয়েছে শহীদ, পুলিশ বেড়াকে কতজন হয়েছে হত্যা, তা কি আমার মনে আছে? কচি আমগুলো মিশে গেছে পতাকার সবুজে। ভোরে সূর্য ফোটার আগে শহর ছেড়ে দল বেঁধে
অজানার পথে আমার বাবা স্বাধীনতা আনতে গেছে। এক এক করে 9টি মাস গেল। মাঝে একটা সরকারি চিঠি এলো, জানালো পাকিস্তানের সেনাবাহিনী রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে হয়েছেন গ্রেপ্তার, আছেন তিনি তেজগাঁও 36 সেনা বন্দি শিবিরে। বাবা ডাকবো বলে সেখানেও গেলাম বারবার, কিন্তু ওরা বাবা ডাকতে দিল না। বাবা ডাকার তারিখ পড়ল 16ই ডিসেম্বর 1971। সারাদিন জানালার শিক ধরে দাঁড়িয়ে থাকলাম। কি যে উল্লাস, অপেক্ষার উচ্ছ্বাস! এক এক করে মানুষ আসছে, প্রজাপতির ডানায় সুখ নাচছে। এই প্রথম শুনলাম ভয়হীন গুলির শব্দ। মুহুর্মুহু শব্দে মৃত্তিকা জুড়ে ভাসছে আনন্দ। বিজয়ের পতাকা হাতে সবাই এলো। পাশের বাড়ির চাচা এলো, খালাতো ভাই আবু সাইদ এলো। যাদের ডাকে যুদ্ধ তারাও ফিরে এলো, কিন্তু না, বাবা এলো না। সেই থেকে শুরু, এখনো দাঁড়ায় অপেক্ষা জানালায়। বাবা আসবে চুপি চুপি, মার্চ এলে খুঁজি, ডিসেম্বর এলে খুঁজি, স্মারক ডাক টিকিটে, স্মৃতি সৌধে, বদ্ধ ভূমিতে খুঁজে পাই। বাংলা একাডেমির স্মৃতি 71 বইটির পাতা উল্টায়, আর বাবার রক্তে বানানো লাল সবুজ পতাকা উড়ায়। আমি একবার, শুধু একবার বাবা ডাকতে চাই। আমাকে শিখিয়ে দাও, আমি চিৎকার করে ডাকবো, বাবা, বাবা। 71-এর গল্পগুলো স্বাধীনতার গল্পগুলো, লক্ষ শহীদ এবং বীরের এবং হাজার দুঃসাহসী কণ্ঠস্বরের গল্পগুলো, রক্তে ভেজা বাংলাদেশের। ফসল ভরা মাঠের ভেতর নদীর উজান, পাখির পাখায় উঠতে থাকে রোদের চিঠি। রৌদ্র মানেই অন্ধকারের বিরুদ্ধ স্রোত, বইতে থাকে স্বাধীনতার হৃদয় ঘেঁষে। স্বাধীনতা আসলো সারা বাংলাদেশে। মেঘের ডানায় নাম লিখেছে বৃষ্টিগুলো, ঘাসের বনে ছড়তে থাকে শিশির সকাল। মাটির গন্ধে বুক ভরানো কৃষক শ্রমিক দেশের তরে জীবন দিল মুক্ত হেসে। স্বাধীনতা আসলো তখন বাংলাদেশে। স্বাধীনতার সুখ পিয়াসী মানুষগুলো বারুদ নদী পার হয়েছে অগ্নি চোখে। জানতো তারা স্বাধীনতা অনেক দামি, জানতো শহীদ লক্ষ শহীদ মুক্তিকামী। বাংলাদেশের আকাশ আমার প্রাণের আকাশ, সেই আকাশে লাল সবুজের এক পতাকা উড়ছে স্বাধীন সার্বভৌম ভাটির দেশে। প্রাণের চেয়ে প্রিয়তম বাংলাদেশে। সারা রাত বৃক্ষ হননের শব্দ, বনস্থলী ভূমিসজ্জা নেয়। আমার সুপ্রিয় সেই সব পবিত্র গাছেরা, যাদের আমি ভালোবেসে ছুঁয়েছি কতবার, তাদের আর্তনাদ শুনে আমাকে সারা রাত কাঁদতে হলো বধ্যভূমি। এখন বুকের গভীর থেকে প্রতিদিন এ দৃশ্য উঠে আসে স্বপ্নের ভেতর। কুঠারের কঠিন হৃদয় সেই নগ্ন হন্তারক। আমার সমস্ত শরীর সারা রাত নুনের আরোকে ডুবে থাকে। কপালের দুপাশ বেয়ে যন্ত্রণার স্রোত নামে ঘাড়ের নদীতে। প্রতিদিন স্বপ্নে সারা রাত এইভাবে অবিরাম অশ্রু নিঃসরণ। আমি হাঁটু মুড়ে বসি, দুহাতে মুখ চেপে কাঁদি। আমি জানি একদিন বৃক্ষের জন্যে সবাইকে কাঁদতে হবে। আমার চারপাশে বিষণ্ণ ধ্বংসস্তূপ, রূপলি মাছের সমাধি, নিহত বৃক্ষের সব। বুঝতে পারি জীবনের সব তৃষ্ণা একাগ্র হলে বুকের মাটিতে অঙ্কুর উদ্গমের ব্যথা জন্ম নেয়। তারপর
একদিন বৃষ্টিধারায় স্নাতবদ্ধ ভূমিতে বৃক্ষের দিন আসে ব্রহ্মপুত্র, পত্রালীর তরণী ভাসে সবুজ বাতাসে। আমি সব কান্না, সব মৃত্যু মুছে ফেলে সেই বৃক্ষময় দিনের কাছে যাব, তার ফসলিম ফুল ও গন্ধময় আশ্চর্যের কাছে। তার ধানশীষ ডালপালা নিয়ে থাকে সম্পদের ভারে, আমি এক সোনামুখী ধানশীষ পূর্ণ প্রাণ যাব। একদিন নিশিরাতে আকাশের কুটি তারা নিবে গেল, ডুবে গেল বাঁকা চাঁদ শুকতারা, নিশ্চুপ হয়ে গেল অজপাড়া। তারপর নিশিবুথে ঘুম ঘুম শব্দের ঝড় তুলে নিষ্ঠুর হৃদয়ের চোখ খুলে কেড়ে নিল তাজা প্রাণ অকাতরে, নিষ্পাপ কত ফুল গেল ঝরে। তারপর দাও দাও পুরে ছাই বাড়িঘর, মাঠ ঘাট কেঁপে উঠে থরথর, কান্নার নিদারুণ চিৎকারে ভেঙে যায় এই বুক বারে বারে। বেড়ে যায় মানুষের ক্রন্দন, ছিঁড়ে যায় পৃথিবীর বন্ধন। তারপর লাখো লাখো তাজা প্রাণ ঝরে গিয়ে রক্তের রাঙা নদী পাড়ি দিয়ে একদিন বিতাড়িত হয়ে গেল নিশিবুথ। এ মাটির মায়া বড় অদ্ভুত, বিস্ময়ে এ পৃথিবী হতবাক। স্বাধীনতা জবা ফুল ফুটে থাক, স্বাধীনতা জবা ফুল ফুটে থাক। মার্চ ছিল না শুধু মাস, মার্চ ছিল খোলা নরকদ্বার, কঠিন এক কালো রাত। আকাশ ঝুলেছিল বারুদের দড়িতে, রাত নামত কামানের দাঁত বের করে। স্বাধীনতার মার্চ রক্তে মাখা ক্যালেন্ডারের এক ছেঁড়া পৃষ্ঠা, যেখানে রাত মানেই আগুনের শ্বাস, আর ভোর মানেই ধোঁয়ায় ঢেকে যাওয়া সূর্য। থামো, দাঁড়িয়ে যাও, শোনো, অনুভব করো, ঘ্রাণে নাও আগুনের গন্ধ। চোখে ভাসছে লাশের ছায়া, হৃদয়ে কেঁপে ওঠা শোক। স্বাধীনতা, তুমি স্বাধীন হবে, এই আশায় কেটে গেছে কত যৌবন, তবুও বার্ধক্যে তুমি স্বাধীন হও। আমার স্বাধীনতা, তুমি স্বাধীন হও। এই ভূখণ্ডের স্বপ্নীল আকাশে যে আগ্রাসী প্রেসক্রিপশন, তার হুকুমে ঔষধ খাওয়ার স্বাধীনতা, কিংবা মবতন্ত্রের নামে তারুণ্যের মগজে উদ্ভ্রান্তিক ধোলাই আমি মানতে পারি না, মানতে চাইও না। আমাকে স্বাধীনও করে না। স্বাধীনতা, আমার প্রজন্মের স্বাধীনতা, তুমি স্বাধীন হও। সবুজের বুকে লাল, তোমার আমার লালিত্য চেতনা। মিছিল হবে বিশ্বময় বাংলাদেশ, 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 বাংলাদেশ। এই নাও আমার দেশের স্বাধীন পতাকা, হাতে হাতে ছড়ানো স্বপ্নময় বিশ্বাস। পতাকার মতো স্বাধীন হও স্বাধীনতা। স্বাধীনতা, তুমি স্বাধীন না হলে আমি যুদ্ধে যাব, সাহসী মানুষ হব। মুক্তিযোদ্ধারা যেমন বুক চিতিয়ে দাঁড়িয়েছিল পাক বাহিনীর বিরুদ্ধে, ঠিক তেমন যদি তুমি স্বাধীন হও, আমিও স্বাধীন হব। বারবার স্বাধীন হওয়ার জন্য এ স্বাধীনতা, বারবার স্বাধীন হওয়ার জন্য এ স্বাধীনতা। স্বাধীনতা, তুমি আবার নতুন করে স্বাধীন হও। তরুণ, তুমি তাকিয়ে দেখো বাজছে বিষের সানাই, নির্যাতিত বিপ্লবী আজ ফুটছে কানায় কানায়। দ্রুহে জলে ছাই হয়েছ খাঁটি সোনা, তোমার বুকের শস্য খেতে মুক্তির বীজ বোনা। তরুণ, তুমি তাকিয়ে দেখো জাগছে মুক্তির সানাই। তুমি সাহস, তুমি সংগ্রাম, তুমি আন্দোলনের মশাল। তোমার বীরত্বে জেগে উঠে জাতি, দূর হয়ে যায় অকাল। তোমার স্লোগানে কেঁপে ওঠে গদি, জেগে ওঠে শতজনা। তুমি তরুণ, তুমি বিস্ময়, তুমি যে উদ্দীপনা। তরুণ, তুমি তাকিয়ে দেখো বাজছে বিষের সানাই। তরুণ, তুমি তাকিয়ে দেখো যাচ্ছে মুক্তির সানাই। তুমি তরুণ, তুমি বিস্ময়, তুমি যে উদ্দীপনা। বাংলা মায়ের বীর সন্তান তুমি,
এ মাটির আপনজনা, এ দেশের বুকে বীর যোদ্ধা তুমি, আমার আপনজনা। তরুণ তুমি তাকিয়ে দেখো, বাজছে বিষের সানাই। তরুণ তুমি তাকিয়ে দেখো, ওই বিজয়ের সানাই। তরুণ তুমি তাকিয়ে দেখো, বাজছে বিষের সানাই। নির্যাতিত বিপ্লবী আজ ফুঁসছে কানায় কানায়। দ্রুহে জ্বলে ছাই হয়েছ খাঁটি সোনা। তোমার বুকের শস্য খেতে মুক্তির বীজ বোনা। তরুণ তুমি তাকিয়ে দেখো, ওই যে বিজয়ের সানাই। মানুষের স্বপ্নগুলো পরাজিত হলে ইতিহাস কাঁদে। কত অন্তহীন ভাষা বুকের ভেতর ভাসে অস্তিত্বের জলে। শুধু ঝরে আয়োজন পৃথিবীর আশা। রাত্রি খুব কাছাকাছি, এই আকাশ দূরে। এ আকাশ ভালোবাসি পরাজিত বলে। আমাকে জীবন্ত করো অবিচ্ছেদ্য সুরে। পৃথিবী সাজাবো সময়ের প্রতিপলে। নক্ষত্রের মানচিত্র অতিক্রম করে সূর্যের আলোয় ডুবে দিগন্তের ঘর। অপেক্ষার কারাগার চোখের ভেতর প্রতিদিন নিমজ্জিত হতে থাকে ঝড়ে। অকৃত্রিম উচ্ছলতা অদৃষ্টের টানে, বিশ্বাসের বেকুলতা সে জানে। মানুষের স্বপ্নগুলো পরাজিত হলে ইতিহাস কাঁদে। মানুষের স্বপ্নগুলো পরাজিত হলে ইতিহাস কাঁদে। চেয়ে দেখো ওই লাল সূর্য, দিগন্ত ঘেরা সবুজ জমিন। বলছে ডেকে তোমার কথা, বলছে বুঝি আমার কথা। ঘুম চোখেতে খুঁজতে আমায়, বলতে ডেকে প্রভাত কোথায়। আমার তখন কাজের তারা, তৈরি হয়ে নেমেছি পথে। ভোরের স্নিগ্ধ আলোর ধারায় ঠান্ডা হাওয়ার পরশ মেখে। সবুজ জমিন মাড়িয়ে পায়ে, লাল লালিমা মাখছি গায়ে। আশপাশটায় হেঁটে এসে দিচ্ছি জল টবের গাছে। এরপরেতেই ছুট লাগাবো, উনুন জেলে ফুটাবো জল। সেই জলেতে ফুটবে চা, শুরু হবে ব্যস্ত সকাল। টুংটাং সুর তুলবে তখন চায়ের কাপে চিনির চামচ। এরপরেতে সূর্য যখন মাথার ওপর ঢালবে আগুন, তেতে উঠবে চুলোর তাপ, চড়বে তাতে হাঁড়ি কুড়ি। শেষ বিকেলের লালচে আভায় শ্রান্ত তুমি ফিরবে ঘরে। ভুলেই যাবে ক্লান্তি সকল, ঝুল বারান্দায় মুখোমুখি। ধোঁয়া ওঠা গরমে চায়ে চলবে কথা নিরন্তর। মাখবো গায়ে রূপালি রোদ, সাজবে তাতে সুখের ভোর। হয়নি গড়া আমার স্বপন, তোমার আমার সুখের বাসর। আচমকা এক কাল রাত্রি লণ্ড ভণ্ড করল সব। হেঁচড়ে টেনে নিল আমায় কালো হাতের কঠিন থাবায়। অন্ধকার এক ঘুপড়ি ঘর হলো আমার থাকার নিবাস। নরপশুদের ছিবড়ে খাওয়া উলঙ্গ এক নারী আমি। ফাঁক ফোকরের চিলতে আলো বেঁচে থাকার সাহস যোগায়। সুতোবিহীন দেহটিকে জড়িয়েছিলাম খড়কুটোতে। ছাড়া পেলাম বিজয় শেষে, বেরিয়ে এলাম সম্ভ্রমহীন। হলাম আমি বীরাঙ্গনা, জন্ম দিলাম যুদ্ধ শিশু। আমার বুঝি মুক্তি নেই, স্মৃতি আঁকড়ে বেঁচে থাকা। দিন কাটানো বড়ই দায়, এর চেয়ে যে মরণ ভালো। তুমি বুঝি বেশ আছো, জংলা জলায় বেঁধেছ ঘর। পিচ মোড়া ওই দেহ নিয়ে মাটির সাথে মিশে গেছো। যে চোখ দিয়ে দেখতে আমায়, বলতে তোমার মনের কথা। আগুন ঝরা রক্ত তুলে শাসিয়েছিলে হায়নাদের। খুঁচিয়ে তুলে নিল সে চোখ রাইফেলের ওই বেয়োনেট। সবুজ জমিন লালচে হলো তোমার আমার রক্ত ধারায়। মনের ঘরে সাজাই এখন তোমার সাথে সুখের বাসর। চায়ের জল ফুটতে থাকে, গরম ভাত ছড়ায় ভাপ। সবুজ জমিন আর খুঁজি না,
বসন করে রেখেছি তারে। চেয়ে দেখো ওই লাল সূর্য সবটা আমার কপাল জুড়ে, বলছে ডেকে তোমার কথা, বলছে এখন আমার কথা। আমরা দুজন এখন তবে বিজয়ের এক শোকগাথা। আমাদের স্বাধীনতার কবিতা শুনলেন। স্বাধীনতার মর্ম যারা ধারণ করে সেই কবিরা কিন্তু তাদের অক্ষরে অক্ষরে তাদের মনের কথা, দেশের মানুষের কথা, দেশের সকল ইচ্ছার কথা বর্ণনা করেছেন। কারণ কবিতা ধারণ করে এমন সব উত্তরাধিকার, যে উত্তরাধিকার বহন করে ইতিহাসের মর্মস্থল থেকে আজকের দিন পর্যন্ত যা কিছু ঘটে চলেছে, ঘটে গেছে, সেগুলোকেই ধারণ করে। আমরা আশা করতে চাই আমাদের কবিতার ভিতর দিয়ে, স্বাধীনতার কবিতার ভিতর দিয়ে আপনারা আপনাদের চৈতন্যকে নির্মাণ করে সামনের দিকে এগিয়ে যাবেন, এই প্রত্যাশায় আমার। আশা করি কবিতাগুলো ভালো লেগেছে। এই কবিতাগুলোর মর্ম আপনাদের হৃদয়ে আন্দোলিত হবে, বাংময় হবে, এই কামনায় শেষ করছি।